বুধবার 18 সূর্যমণি নগর বিধানসভার দুগলি এলাকায় বিজয় সংকল্প জনসভা আয়োজন করা হয়। এদিনের জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। এদিন সূর্যমণি নগরের বিধানসভায় বিজেপি মনোনীত প্রার্থী রামপ্রসাদ পাল, বিজেপি নেতা মানিক দাস সহ আরো অন্যান্যরা। ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট কে কার্য হো রহে হ্যায়, বিকাশ কি বড়ি বড়ি পরিযোজনাও কো আগে বড়ায়া জা রহা হ্যায়, লোক কল্যাণকারী কার্যক্রমো কো সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস আর সবকে প্রয়াস কে ভাব কে সাথ পৌঁছানে কা কার্য হো রহা হ্যায়, आज वो आप सबके यहां भी देखने को मिल रहा है। आस्था का सम्मान हो रहा है। एक ओर अयोध्या में भगवान राम के भव्य मंदिर के निर्माण का कार्य युद्ध स्तर पर आगे चल रहा है और आज तो मैं आया हूं आप सबके पास सूर्यमणि नगर के आप सभी मतदाता भाइयों से अपील करने के लिए कि अगले एक वर्ष में अयोध्या में भगवान राम का 500 वर्षों का इंतजार करने के बाद भव्य मंदिर का निर्माण कार्य पूरा होगा। ये नया भारत है और भाइयों बहनों, इस नए भारत में अराजकता के लिए और उदंडता के लिए कोई जगह नहीं है, हिंसा के लिए कोई जगह नहीं है, आतंकवाद के लिए कोई जगह नहीं है। और वह आपने 2018 के विधानसभा चुनाव में करके दिखाया है। आपके त्रिपुरा में भारतीय जनता पार्टी की सरकार बनी, आज परिणाम आप सबके सामने है। आज यहां पे विकास हो रहा है, 3 लाख गरीबों को प्रधानमंत्री आवास योजना का लाभ मिला है, 2,70,000 गरीबों को उज्ज्वला योजना में एलपीजी के कनेक्शन मिले हैं। भाइयों बहनों, बिना भेदभाव के विकास के इन कार्यक्रमों को आगे बढ़ाना, आस्था का सम्मान देना, त्रिपुरा के महाराजा के नाम पर त्रिपुरा के अगरतला के एकमात्र एयरपोर्ट का नामकरण महाराजा वीर विक्रम के नाम पर करने का कार्य करना, यही तो मोदी जी ने किया है। त्रिपुरा को उसका गौरव प्रदान करना, उसका सम्मान प्रदान करना और विकास की योजनाओं को हर एक घर तक, हर गांव तक पहुंचाने का कार्य करना। आज सीपीआई और कांग्रेस अगर होती, कोरोना महामारी के अंदर भाइयों बहनों किसी का टेस्ट नहीं हो पाता, किसी को दवा भी नहीं मिल पाती, वैक्सीन का पैसा ये लोग हड़प जाते, खाद्यान्न जो फ्री में हर परिवार को उपलब्ध कराया जा रहा है इसको भी ये सब खा जाते, गरीब को कुछ नहीं मिलता। और इसीलिए हम आह्वान करने के लिए आए हैं कि भारतीय जनता पार्टी ने आपको प्रधानमंत्री मोदी जी के नेतृत्व में त्रिपुरा के अंदर सुरक्षा और सुशासन का लाभ दिया है। रामप्रसाद पाल जैसे कार्यकर्ता जब आगे बढ़ते हैं तो एक एक कार्यकर्ता को जोड़ करके विकास की एक एक योजना को आपके यहां तक पहुंचाते हैं। कहीं सड़क बन रही है, कहीं हाईवे बन रहे हैं, कहीं स्कूल बन रहे हैं, कहीं पर पेयजल की सुविधा उपलब्ध हो रही है, किसी को प्रधानमंत्री आवास योजना का लाभ मिल रहा है और किसी को स्कॉलरशिप उपलब्ध करवाई जा रही है। हर व्यक्ति के लिए उस प्रकार की योजना, पर्यटन विकास के नाम पर भी अनेक कार्यक्रम चल रहे हैं, विकास का एक नया मॉडल आज त्रिपुरा बन रहा है। लाखों टूरिस्ट को अपने आकर्षित करने के लिए आज त्रिपुरा फिर से आगे बढ़ रहा है और इसी के लिए आज आप सबसे अपील करने के लिए मैं आपके बीच में आया हूं। त्रिपुरा में सुरक्षा और सुशासन का जो मॉडल डबल इंजन सरकार ने प्रधानमंत्री मोदी जी के नेतृत्व और मार्गदर्शन में दिया है, उसे आगे बढ़ाने की आवश्यकता है।
और उसे आगे बढ़ाने के इसी आह्वान के साथ आज मैं स्वयं उत्तर प्रदेश से आपके बीच आया हूं। भाइयों बहनों, उत्तर प्रदेश की स्थिति भी जब भाजपा की सरकार उत्तर प्रदेश में नहीं थी ऐसे ही थी, अराजकता चरम पर था, गुंडागर्दी चरम पर थी, दंगे होते थे, गरीबों को योजनाओं का लाभ नहीं मिलता था। आज तो अयोध्या में राम मंदिर का निर्माण भी हो रहा है और भाइयों बहनों, आज उत्तर प्रदेश के अंदर विकास की हर योजना का लाभ 25 करोड़ आबादी को त्वरित गति से उपलब्ध करवाने का कार्य हो रहा है, क्योंकि डबल इंजन की सरकार है और डबल इंजन की सरकार में कई गुना स्पीड से विकास के कार्य को भी आगे बढ़ाने के लिए सरकार के पास और जनता के पास एक अवसर होता है और उसी अवसर का लाभ उठाने के लिए आप सभी त्रिपुरावासी कमल चुनाव चिन्ह पर भारतीय जनता पार्टी को अपना भारी बहुमत से विजयी बनाएं, यही अपील करने के लिए आज मैं आपके पास इस विधानसभा सीट में भारतीय जनता पार्टी के प्रत्याशी श्री सूर्य मणिनगर के प्रत्याशी रामप्रसाद पाल के पक्ष में आया हूं। रामप्रसाद पाल को भारी बहुमत से विजयी बना के भेजेंगे, सभी लोग रामप्रसाद पाल को विजयी बना के भेजेंगे, सभी लोग सहमत हैं, सभी लोग सहमत हैं, तो रामप्रसाद पाल के समर्थन में मेरे साथ दोनों हाथ लगा करके बोलेंगे, दोनों हाथ लगा करके बोलो, पौज उठा करके बोलो, संकल्प लेते हुए, भारत माता की, भारत माता की, भारत माता की जय श्री राम, जय श्री राम, जय श्री राम। অফিসতিলা দ্বাদশ শ্রেণীর বিদ্যালয় শুরু হলো 2023 বিধানসভা নির্বাচনে। চার দিনের জন্য আয়োজিত প্রথম দিনের পোস্টার ব্যালট পেপারে কর্মচারীদের ভোটদান প্রক্রিয়া। বুধবার সকাল 9টা থেকে শুরু হলো এই পোস্টার ব্যালট পেপারে ভোটদান প্রক্রিয়া বিকাল 4টায়। স্যার আজকে কি কি ভোট চলছে, কারা ভোট দিচ্ছেন? অ্যাকচুয়ালি আজ 8 তারিখ আমাদের 8 থেকে 12 পোস্টাল ব্যালট ফেসিলিটেশন সেন্টারে যে সমস্ত কর্মচারীগণ পোলিং পার্সোনাল মানে ভোটকর্মী ওনারা ভোট দেবেন, তাছাড়া পুলিশ, টিএসআর যারা ইলেকশন ডিউটিতে বা ল অ্যান্ড অর্ডার মেনটেনে থাকবেন এবং অন্যান্য এসেন্সিয়াল সার্ভিস, তাছাড়া যেসব সেক্টর অফিসার বা বিভিন্ন ক্যাটাগরি যারা ভোটে নিযুক্ত, ভোটটা সুসম্পন্ন ভোটে নিযুক্ত, ওনারা পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেবেন। ওনারা ফর্ম 12 ফিল আপ করেছেন এবং ফর্ম 12B হচ্ছে এসেন্সিয়াল সার্ভিসের জন্য, তো ওদের জন্য এই ফেসিলিটেশন সেন্টার। তো এখানে আমাদের এখানে 15 কমলাসাগর, 16 বিশালগড় এবং 19 চৈলাম এসটি অ্যাসেম্বলিগঞ্জ জিএনসির যে ভোটারগণ আছেন যারা এখানে ফর্ম 12 ফিল আপ করেছেন, এখানে ভোট কাস্ট করছেন। এছাড়া আধা রিসিভারের আরেকটা কাউন্টার আমাদের এখানে আছে, মানে আমাদের এখানে কর্মচারী ওনারা হয়তো সাবরুম ধর্মনগর এখানকার ভোটার, এখানে ওনারা ফর্ম 12 জমা দিয়েছিলেন, আমরা ওদের আরোকে পাঠিয়েছি, সেইখানে আরো আমাদের এখানে ওদের জন্য ব্যালটটা পাঠিয়েছেন, সেটা রাখা আছে, ওনারা সেখানে এই ভোটটা কাস্ট করছেন। তো এটা আগামী 12 তারিখ অবধি চলবে, আমরা শিডিউল দিয়ে দিয়েছি কবে কোন ক্যাটাগরি, আজকে পুলিং আছে, কালকে পুলিশ টিএসএল আছে, এইভাবে করে আমরা ক্যাটাগরি ভাগ করে দিয়েছি যাতে সবাই ইজিলি ভোটটা কাস্ট করতে পারেন। স্যার বিশালগড় মহকুমার তিনটা বিধানসভার আলাদা আলাদা ভোটার সংখ্যাটা কত আর বাইরে থেকে কতজন? এটা চারটা পর্যায়ে এখানে এক্সচেঞ্জ হচ্ছে। প্রথম পর্যায়ে 2 তারিখে ফর্ম টুয়েলভ এক্সচেঞ্জ হয়েছে, এরপরে 6 তারিখে ব্যালট এক্সচেঞ্জ হয়েছে, আবার আজকে ফর্ম টুয়েলভ এক্সচেঞ্জ হবে, যেটা আবার 10 তারিখে ব্যালট আসবে। তো এইভাবে বলতে গেলে এখন অবধি টোটাল ফিগারটা বলা সম্ভব হবে না, তথাপি প্রায় আমাদের এখানে তিনটা এসিতে আমাদের এখানে 32 উপরে এখন অবধি যে হিসাব, তাছাড়া আধার এসি অন্যান্য যে বাকি 57টা এসির এখানে এখন অবধি আমরা 1584 ব্যালট পেপার পেয়েছি, সেটা আগামী আজকে যেমন একটা ফর্ম 12 এক্সচেঞ্জ আছে, আবার 10 তারিখে আবার ব্যালট এক্সচেঞ্জ হবে, সেখানে আবার বাড়বে, আবার আমরা ওনাদেরকে দেবো। তো এইভাবে 12 তারিখে ফাইনাল হিসেবটা আমরা আমাদের পাওয়া যাবে। স্যার এই ভোটকে কেন্দ্র করে কি আজকে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা নেই? সভাপতি ভোট একটা উৎসবের মধ্যে হয়, এছাড়াও কিছু লোক সামান্য ওই জায়গাতে ভিড় করেছিল, তো আমরা পুলিশ, আমাদের সিএপিএফ,
আমাদের মানে অফিসাররা আছেন, আমরা এটা আগে টোটালি ক্লিয়ার করে দিয়েছি যাতে কোনো ধরনের কোনো অবস্ট্রাকশন কোনোভাবে তৈরি না হয়, সেটা আমাদের নজর থাকবে এবং আমরা নজর রাখবো এবং সতর্কতামূলক আমরা সেই ব্যবস্থা নিয়েছি। বিশালগড় মহকুমার কটা সেন্টার এমন বুটিংটা চলছে? মানে অফিসিয়ালি তিনটা সেন্টার, তিনটা অ্যাসেম্বলির জন্য আর একটা আদার অ্যাসেম্বলির জন্য, আদার কনস্টিটিউশনের জন্য। ভেনুটা কোথায় স্যার? বিশাল বৃহত্তম অংশ এবং দীর্ঘদিন ত্রিপুরার যে কর্মচারীরা কেন্দ্রীয় হারে বেতন ভাতার জন্য লড়াই করেছে এবং সেদিন এই লড়াইয়ের প্রেক্ষাপটে তদানীন্তন মুখ্যমন্ত্রী প্রয়াত সুগম সেনগুপ্ত সরকারের প্রথম হয়েছে তথাকথিত বামফ্রন্টের নামে রাজরাস্তায় সেদিন একটাই মাত্র দাবি ছিল, আমরা কেন্দ্রীয় হারে বেতন ভাতা চাই। 1978 সালে নিবেন বাবু নেতৃত্বে সরকার হওয়ার পর 35 বছর এই রাজ্য বামফ্রন্ট শাসন করেছে, কিন্তু 35 বছর বামফ্রন্ট শাসনে যে প্রতিশ্রুতি দিয়ে তারা ক্ষমতায় এসেছিল কর্মচারীদের বঞ্চনা বিকৃত হয়েছে এবং ফলশ্রুতি হিসেবে কর্মচারীদের কপালে কোনোদিনও কেন্দ্রীয় হারের বেতন ভাতা তো দূরস্থ, দিনের পর দিন তারা বঞ্চনার শিকার হয়েছে। 2018 সালের আগে ভারতীয় জনতা পার্টি প্রতিশ্রুতি দিয়েছিল যে ভারতীয় জনতা পার্টি সরকারে এলে পরে কর্মচারীদের কেন্দ্রীয় হারে বেতন ভাতা দেবে। স্পষ্টত আমি বলতে চাই, ভারতীয় জনতা পার্টি ক্ষমতা আসার পর 2018 সালে প্রথম ক্যাবিনেট সিদ্ধান্ত গ্রহণ করেছে রাজ্য সরকারের কর্মচারীদের কেন্দ্রীয় হারে বেতন ভাতা প্রদান করা এবং আজকে রাজ্যের কর্মচারীরা সাবলীলভাবে এই সরকারকে দুহাত ধরে সাপোর্ট করছে। এই কারণে যেভাবে কর্মচারীদের দীর্ঘ বঞ্চনার শিকার করা হয়েছে, বিশেষ করে সিক্স পে কমিশনের সময় থেকে কর্মচারীরা দীর্ঘ বঞ্চনার শিকার হয়েছে। I can love, I can run, I have a voice, I know, I can shout, I can vote, I'm now 18, I will decide. Every vote is important. Mine is important. I will go to vote. My generation goes up first. We know our responsibilities. Let's walk. Hand in hand. Shohor theke goli, gram theke pahar. We are now 18, amra new voter. Doli nishimi bishin kamitae hasu. We are now 18, chule new voter. Kake vote debo sheta ekanto yapon.
রাত্রে ছবি আমরা যুব জনগণ ছাবন বোট নাই আবসাগ নিশাইসং লুকরাই দানি সাথে সঙ্গলে শিখলা লোকসং আমরা ইউথ আমরা নতুনের ছোঁয়া আমরা মোটিভেট করব রাজ্যের হাওয়া চলে ইউথ চলে কোথাও ফির জানবে চলে মোটিভেট খাইলে হাসতে নিবয়া आपको ये जो व्यू मिलेगा ना लुक मिलेगा चौड़ा वो ऐसे आप तिरछा खड़ा हो जाते आरके पुर की 2 बजे के रोड यूज हो जाएगा आपके सर ये वहाँ पर हेलीपैड रहेगा रोड बना हुआ है जस्ट वहीं पर पास बन जाएगा মঙ্গলবার গভীর রাতে মতমত অবস্থায় TR03N0746 নম্বরে একটি গাড়ি মাতাবাড়ির দিকে যাওয়ার পথে বেপরোয়া ভাবে গাড়ির চালক জাতীয় সড়কের পাশে থাকা একটি শনি মন্দিরকে দুমড়ে মুচড়ে দেয় এরপর পাশে থাকা অপর এক বাড়ি দেওয়াল ভেঙে দেয় খবর পেয়ে শুতে আসেন অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা পরবর্তী সময়ে রাধাকিশোরপুর থানার পুলিশ কর্মীরা শুতে আসেন ঘটনাটি তদন্ত করেছে এই নিয়ে যান চাঞ্চল্যকতা এলাকায় চালাই যান গভীর রাতে বলা যায় গভীর রাতে মধ্যবর্ত অবস্থায় একটা ওয়াগনার গাড়ি মাতারবাড়ির দিকে যাওয়ার পথে আমাদের ক্লাবের সামনেই একটা শনি মন্দির ছিল শনি মন্দিরটাকে পুরো মেটাকার করে হ্যাঁ পাল্টি দিয়ে গাড়িটা রাস্তার পাশে পড়ে আছে এবং তৎসময়ে আমরা কেউ ছিলাম না উপস্থিত কাউকে দেখা যাচ্ছে না এত কত রাত্রে তো মানুষ তার কথা না কিন্তু
ওরা এত বেশি স্পিডে ছিল, হ্যাঁ, শনিবন্দী উল্টানোর পরেও এরপরে গাড়িটা পাল্টি খেয়ে, হ্যাঁ, রাস্তার পাশে আরেকটা বাড়ির সামনে গিয়ে, হ্যাঁ, উল্টে পড়ে আছে। তো তারপরে কি ঘটনা, কে বা কারা গাড়ি চালিয়েছিল, এই সমস্ত কিছুই জানা যায়নি। এই মুহূর্তে, হ্যাঁ, গাড়ির মেচাকার অবস্থা এবং পরিমন্দির, হ্যাঁ, পুরোপুরি ভাঙ্গা অবস্থায় আমরা দেখতে পেলাম। দেখে, হ্যাঁ, এই সংবাদটা আমরা, হ্যাঁ, মিডিয়ার মাধ্যমে দেওয়ার জন্য বলছি। আমাদের পরিমন্দিরের যে ক্ষতি হলো, নিজেদের মধ্যে মিটিয়ে নেওয়ার সিদ্ধান্ত গৃহীত বিশালগড় থানার বুধবার দুপুর 12টায় আয়োজিত সর্বদলীয় বৈঠকে বিষয় সম্পর্কে সম্পূর্ণভাবে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত করা হইল। এলাকাতে কোনো কিছু নেই, আমরা নিজেরা মধ্যে শেষ করবেন, আমরা তো আছি, পুলিশ তো থাকবে, এটা মানে নিজেরা মধ্যে শেষ হলো যে, কারণ আমরা নিজেরা মধ্যেই মিল নাই, নেতৃত্বের মধ্যেই আমাদের বলো কাছে এটা করলে হতো, আমরা কেউই মানে মানে কেউ কত কেউ শুনতে আপনি তো সবাই করতে হয় না, করো মানে এদিকে কোনো মানে নাই। আমরা তো যখন গণতান্ত্রিক যখন আসছি, আমরা 12 বছর যখন গণতান্ত্রিকের মধ্যে আসছি, সবার একটা অধিকার আছে যার যার পছন্দ মতো পার্টি করার। এই ক্ষেত্রে ফ্ল্যাগ ফেস্টুন বা সিনেপা ফ্ল্যাগ ফেলে এদের তো কোনো ফ্ল্যাগে তো কোনো একটা দোষ আছে, ফ্ল্যাগ বলছে তো গেছিলাম, ফ্ল্যাগ আর ভোট দিতে না, তবে আমার রাজনীতি জীবনে আমি সবাইকে একটাই অনুরোধ করছি বা সবাইকে আমি একটাই বুঝাইছি, যার পার্টি আরো নিজের এলাকার সাথে বা নিজের রাজ্যের সাথে যতটুকু উন্নতি করতে পারো, এটা এই বিষয়ে নিয়ে আসার চিন্তাধারা করবা। আমি আমার আজকে আমার সরকার এলে আমি ভরপুর এলাম বা হোমফোনার মারি এলাম, এই বিষয়ে নিয়ে আসার রাজনীতি করান যায় না, এটি কিন্তু খুব খারাপ। আমরা আমাদের ভিতরে এই জিনিসটা কিন্তু খুব খারাপ, এই জিনিসটা যদি আমরা মনের ভিতরে থেকে যদি ফলাকাম পারি, তাহলে আমার মনে হয় এসব আমরা একটি রাজ্যে জুড়ে পালিয়েছি খেলবো, আমার যেটা মনে হয়। কিন্তু এই জিনিসটা মানুষ মানুষের সবাই বোঝাইতে হবে, যারা আমাদের কর্মী আছে বা যারাই আছে, কিন্তু অনেক কর্মী কিন্তু বোঝে না, কিন্তু সেই জিনিসটা যারা নেতৃত্ব করতেছে, যারা লিডার হিসাবে কাজ করতেছে, তারা কিন্তু পুরো দায়িত্ব নেওয়ার কোন দরকার। যেমন আমার একজন কর্মী বা একজন আরেকজন কর্মীর উপর যেমন হামলা না করে, সেই জিনিসটা যদি আমরা আমাদের কর্মীকে যদি আমরা বুঝিয়ে রাখি, তাহলে এইসব জিনিস কিন্তু আমাদের কোনো প্রশ্ন হয় না। যেমন আমি আজকে আমরা ত্রিপুরামাতর একটা কথা আমি বলতে চাই, আমি একজন ওয়াইস চেয়ারম্যান একজন প্রেসিডেন্ট হিসাবে আমি আমার সব ক্লাবকে আমি একটাই নির্দেশ দিতেছি, কারোর যেমন ক্ষতি না হয়, কারোর যেমন একটা ফ্ল্যাট যেমন নষ্ট না হয়, এই জিনিসটা নিয়ে আসলে আমরা বেশিরভাগ আমরা দায়িত্বটা নিয়ে আসলে আমরা কাজ করতেছি যখন আমরা ত্রিপুরামাতর মধ্যে আপনারা থানার যারা আছেন জানেন আমি কতবার কত অভিযোগ হয় আমি রিটেনও দিছি। ভোজপুরে 3 থেকে 4 জন এমন আছে যাদের নামে রেজিস্টার এফআইআর আছে নন মেডিকেল সেকশনে, প্রত্যেকদিন তারা সন্তোষ করে দিতেছে। আমরা আপনাদের জানাইতেছি আমরা এর আগে সর্বদলীয় বৈঠকে যারা বিজেপির বরিষ্ঠ নেতারা আশ্ব শাসন করবে আমরা তাদের সাথে কথা বলছি যে নির্বাচনের মুহূর্তে যেন কোনো ভাইরাস না হয়, কিন্তু ভাইরাস কিন্তু থামতেছে না। আপনি আমাদের বাজার এরিয়াটা ছাইরা, আমি চল্লাম বিধানসভার একটু ঘুরান দিবেন, বাজারের এলাকাটা ছাইরা, ব্রজপুর, দক্ষিণ চল্লাম, পরিমুড়া, মেত্তামুড়া, ফকিরামুড়া, প্রত্যেকটি জায়গাতে এবং এমনকি পরিমূল চল্লি রুটসে আমরা পথে সহ্য করছি, আমাদের সমস্ত পথে সহ্য মারা দিচ্ছি। এই সমস্ত ঘটনা তাই অভিভাবক আমাদের দীর্ঘদিনের রাজনীতির কোনো কোথাও না, তাই কাছে অনুরোধ থাকবে এই সমস্ত বিষয়ের জন্য বন্ধ হয়। কালকে রাত্রে কালকে আমরা বজপুর রেলি গেছে, রেলি শেষ হওয়ার 10 মিনিটের মধ্যে আমাদের কর্মীর উপর আমল হয়েছে, আমরা বারবার মহিলা হাসি। কালকে আমি ফোন করে খুশি সাহেবের সাথে কথা বলছি, আরেকজন যে নাম তাদের ফোন নাম্বার আছে আমি কথা বলছি, কিন্তু ভাইরাস থামতেছে না বজপুর বজপুর লাশমোড়া রাওয়াতালিয়া সেক্টরে। যদি এই ভাইরাস চলতে থাকে আপনারা যেটা করতেছেন যে জিরো ভাইরাস পলিব, এটা ইম্পসিবল চুইলাম বিধানসভার এই সেক্টর গুলো সন্ত্রাসের এখন প্ল্যান করে যে আজ কালকে প্রত্যেকদিন প্ল্যান করতেছে কাজার বাড়ি থেকে হামলা করবো।
আমাদের তরফ থেকে কোনো আমরা পাইতাম না কোনো ইয়ে, আমাদের আমরা রেজিস্ট করুন তখন কিছু হওয়া গেলে তখন রেজিস্ট করতে হয়, আবার প্রচার গাড়িতে যেমন প্রতিভা মত প্রচার গাড়িতে ডাইরেক্ট ইয়ে করে, তারপরে ওই দিন আপনার একটা ইয়ে আছে, আমাদের একটা চার দিচ্ছেন ঠিক আছে, ওই যে স্কোয়াডিং এর তারপর মিটিং এরও কিন্তু পারমিশন করা মিটিং থাকে, যেমন ওই দিন সুনামগঞ্জের মিটিং চলাকালীন বক্তৃতা চলতেছে তারা মানে অনেক মানে তিন চার দিকে মিছিল আইলো, মিছিল করতেছে এমনি তো কোনো অন্য কিছু করতে হয়েছে না, কিন্তু মিছিল কিছু করছে কিন্তু মিটিংটা ডিস্টার্ব হয়েছে রাজ্যে গত পাঁচ বছরে কোন নির্বাচন হয়নি, নির্বাচনে মানুষ অংশ নিতে পারেনি, নির্বাচনে যারা অংশ নিয়েছেন তারা আক্রান্ত হয়েছেন, খুন হয়েছেন, তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের হয়েছে। নির্বাচন কমিশনের উপর আমাদের গভীর আস্থা আছে, আমরা বিশ্বাস করি নির্বাচন কমিশন ঘোষণা দিয়েছেন এই রাজ্যে জিরো টলারেন্স ভায়োলেন্স হবে, পোল জিরো ভায়োলেন্স পোল হবে, নির্বাচন হবে সুষ্ঠু অবাধ শান্তিপূর্ণ। আমরা বিশ্বাস করি নির্বাচন কমিশন রাজ্যের সুষ্ঠু অবাধ শান্তিপূর্ণ নির্বাচনের জন্য প্রস্তুত নিচ্ছেন, প্রস্তুত আছেন, কিন্তু দুর্ভাগ্যের আমরা দেখলাম গত পাঁচ বছরে আমরা জোরবার আক্রান্ত হয়েছি, আমাদের দলীয় অফিস আক্রান্ত হয়েছে, আমাদের মিছিল আক্রান্ত হয়েছে, আমাদের কর্মীদের বাড়িঘর আক্রান্ত হয়েছে, নেতৃত্ব আক্রান্ত হয়েছেন, খুন হয়েছেন, একটি ক্ষেত্র আমরা অভিযোগ দিতে পারিনি, থানায় এসেছি বলা হয়েছে উপরতলার নির্দেশ আছে আপনাদের অভিযোগ রাখা যাবে না। আর আজকে নির্বাচনের মুহূর্তে প্রার্থী ঘোষণার সাথে সাথে শাসক দলের নিজেদের সদলীয় বিক্ষোভ, সদলীয় নেতাদের হাতে নেতারা আক্রান্ত, তাদের মন্ডল অফিস ভাঙচুর আক্রান্ত সদলীয় কর্মীদের দ্বারা, আর মিথ্যা মামলা হচ্ছে বিশেষ করে সংখ্যালঘু এলাকার জনগণের উপর, নিরীহ মানুষের উপর। বিজেপি বিরোধী রাজনৈতিক দল বিশেষ করে বামফ্রন্ট এবং ভারতের জাতীয় কংগ্রেসের যারা কর্মী সমর্থক নেতৃত্ব আছে তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করা হচ্ছে। আইনের শাসনের পক্ষে ভারতের সংবিধানের প্রতি আমাদের আনুগত্য আছে, আমরা কেউ আইনের ঊর্ধ্বে না, আমরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে ধর্মনগর থানা আধিকারিকের কাছে আমাদের বক্তব্য তুলে ধরার জন্য আমরা বাধ্য হয়েছি, পরিস্থিতি আমাদের বাধ্য করেছে, আমাদের বাধ্য করেছে আজকে আমরা থানার সামনে বিক্ষোভ জানাতে। মানুষ আতঙ্কিত, ভোট দিতে পারবে কিনা মানুষ আতঙ্কিত, মানুষের মনে সাহস যোগাবার দায়িত্ব হচ্ছে আরক্ষা প্রশাসনের, নির্বাচন কমিশনের, সাধারণ প্রশাসনের দায়িত্ব হচ্ছে মানুষের মধ্যে আস্থা তৈরি করা। আমরা সেই জন্যই আমাদের বিক্ষোভ জানাতে এসেছি যে কোনো মিথ্যা মামলায় কোনো নিরীহ নাগরিককে, এমনকি বিজেপি দলের মধ্যে যারা বিক্ষুব্ধ, ইতিমধ্যে বিজেপি দলের বিরুদ্ধে ক্ষোভ জানিয়ে বিজেপির বিভিন্ন স্তরের নির্বাচিত প্রতিনিধিরা, বিজেপির বিভিন্ন স্তরের সাংগঠনিক নেতৃত্বে যারা আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করছেন, এ লড়াইয়ে তারাও বিজেপিকে পরাস্ত করতে চান, তারা আতঙ্কিত, তাদের বিরুদ্ধেও যাতে কোনো ধরনের মিথ্যা মামলা দায়ের করা না হয়, সাধারণ নিরীহ মানুষের উপর কোনো ধরনের পুলিশি হয়রানি যাতে না হয়, সাধারণ মানুষ বিরোধী রাজনৈতিক দলের কর্মী নেতাদের যাতে কোনোভাবে রাজনৈতিক সন্ত্রাসের শিকার না হয়, আমরা এই বিষয়গুলো অবগত করাবার জন্য ধর্মনগর পুলিশ আধিকারিকের সামনে এসেছি। এখনকার মতো সংবাদ এখনই শেষ হলো, পরবর্তী সংবাদের জন্য চোখ রাখুন সাংস্কৃতিক পর্দায়।
I can love. I can run. I have a voice. I know. I can shout. I can vote. I'm now 18. I will decide. Every vote is important. Mine is important. I will go to vote. My generation goes up first. We know our responsibilities. Come on, let's walk. Hand in hand. Shohor theke goli, gram theke pahar. We are now 18, amra new voter. Loli nishimi bishin kamitae hasu. We are now 18, jungle new voter. Kake vote debo seta ekanto yapon. গণতন্ত্রের ছবি আমরা যুব জনগণ ছাবন ভোট নাই আবশাক নিশাইসং লোকরাই দানি সাথী সঙ্গলে শিখলা লোকসং আমরা ইউথ আমরা নতুনের ছোঁয়া আমরা মোটিভেট করব রাজ্যের হাওয়া চলে ইউথ চলে কোথাও ফের জানোবার চলে মোটিভেট খাইলে হাসতে Power of 18 thumb in a hole.